তো ভিউয়ার্স এই রিংটোনগুলো দেখলেন, তো ভিউয়ার্স এই রিংটোনগুলো ভিডিও সহকারে ব্যবহার করবেন কিভাবে সেই বিষয়ে আমার একটি ভিডিও আছে। তো ভিউয়ার্স আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিও দেখে এখনও পর্যন্ত যারা লাইক করেনি এখনই করে নিন, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকলে এখনই করে নিন, পাশে বেল বাটনটি